নমস্কার, আমি প্রমিত। সকলকে জানাই বসন্ত উৎসবের প্রীতি ও শুভেচ্ছা। পশ্চিমবঙ্গে ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোল উৎসব পালন করা হয়, আর তার পরের দিন ভারতবর্ষের অন্যান্য জায়গাগুলিতে হোলি পালন করা হয়। হোলির কথা জানতে হলে আমাদের জানতে হবে রাজা হিরণ্যকশ্যপুর কথা। হিরণ্যকশ্যপু ছিলেন এক দৈত্য রাজা, যে নিজেকে পৃথিবীর একমাত্র আরাধ্য দেবতা করতে চেয়েছিল। কিন্তু তার পুত্র প্রহ্লাদ, সে নিজেই ছিল তার পিতার বিরুদ্ধে। প্রহ্লাদের আরাধ্য দেবতা ছিলেন স্বয়ং বিষ্ণু। পুত্রের এমন বিদ্রোহী মনোভাব দেখে হিরণ্যকশ্যপু বিভিন্ন উপায় অবলম্বন করল নিজের সন্তানকে হত্যা করার জন্য। কখনো পাহাড় থেকে ফেলে দিল, কখনো বিষপ্রয়োগ করলো, কিন্তু তার কোনো ফল সে পেল না। তখন হিরণ্যকশ্যপু ডাকলো নিজের বোন হোলিকাকে। এই হোলিকার কাছে এক দিব্য বস্ত্র ছিল। এই বস্ত্রটি হোলিকাকে সব রকম বিপদ থেকে রক্ষা করত। তাই হোলিকা তার দাদার আদেশ মতো সেই বস্ত্রটি নিজের গায়ে চাপিয়ে প্রহ্লাদকে নিজের কোলে বসিয়ে আগুনে চাপল। সে ভাবল এই বস্ত্রটির প্রভাবে সে বেঁচে যাবে, কিন্তু তা হলো না। সে ভাবল প্রহ্লাদ মারা যাবে, কিন্তু এটা হলো না। ঘটনাটা ঘটল সম্পূর্ণ উল্টো। দেখা গেল হোলিকা নিজেই পুড়ে মারা গেল, আর প্রহ্লাদের কোনো ক্ষতি হলো না। আসলে হোলিকা ভুলে গেছিল সেই বস্ত্রটির মাহাত্ম্যের কথা। সে ভুলে গেছিল যে বস্ত্রটি সে পেয়েছিল, বস্ত্রটি বিপদ থেকে রক্ষা করার শর্ত ছিল যদি এই বস্ত্রটি সে কোনো ভালো কাজে উপযোগ করে তখন এই বস্ত্রটি কাজে লাগবে। কিন্তু যখন কোনো অশুভ পাপ কাজ করার জন্য এই বস্ত্রটির ব্যবহার করা হবে তখন এই বস্ত্রটি কাজ করবে না। সে ভুলে গেছিল এই কথাটি, তাই সে মারা যায়। এই জন্যই আমরা ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে হোলিকা দহন করি। এই উৎসবটি আসলে অশুভ শক্তির পরাজয় আর শুভ শক্তির জয়ের উদযাপনের অনুষ্ঠান। এবং এরপর স্বয়ং বিষ্ণু নিজের নরসিংহর অবতার নিয়ে হিরণ্যকশ্যপুর বধ করেন আর এই ধরাকে বিপদমুক্ত করেন। হোলিকা দহনের পরের দিন পুরো ভারতবর্ষ মেতে উঠে হোলি খেলাতে, রঙের খেলাতে। এই হলো হোলির কাহিনী। এবার আমি তনুশ্রীকে অনুরোধ করব ও এই প্রোগ্রামটাকে আগে নিয়ে যাক। The vibrancy of colors is something that brings in us lot of positivity and symbolizes the triumph of good over bad. Amidst all fun and festa, let us take some time and enjoy the virtual touch of Holi with our first performer Ankita Sigdar with her dance. বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারাজে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। তবু ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। চলেছি দুজনে বাসনার রঙে মিশি, শ্যামলে স্বপনে কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে, বসন্ত এসে গেছে।
মালা কেমনে বাজিবে বেনু আবেগে কাঁপিছে আখি বসন্ত এসে গেছে Thank you, Ankita. Coming up next is Navneet Kaur with her speech. Respected principal, teachers, and my dear friends, a very pleasant morning to all of you. Today, I'm presenting a speech on Holi in front of you, as it is one of my favorite festivals. We all know that Holi is a festival of colors. People enjoy it by using color and pouring water with the help of water gun on each other. We also enjoy it with a variety of cushions. The most important sweet of the festival is gujia. It is most entertaining and joyful festival of the country. We celebrate this festival with the triumph or victory of good over evil. The main object of this festival is love, compassion with each other. On this auspicious day, we should get rid of all the ill feelings towards each other and spread happiness. Before the colorful day, we also celebrate Holika Dahan, which is a part of Holi. This reason behind celebrating the Holi festival is the story of a king named Hiranyakashipu. This king had a son named Prahlad, who was highly devoted to God. Prahlad's devotion made his father angry, and his father decided to kill him. He asked his sister, Holika, who was immune to fire, to sit in the fire with the Prahlad in her lap. But fortunately, Prahlad was blessed by God and did not get burned by Holika. But Holika was burned to ashes. That is why. So they collect wood, unnecessary things, to put them into the fire. The story behind Holika Dahan inspires and gives us the message that it was always the goodness that wins over evil. With this message to remember, I wish all a very happy and joyful Holi. Thank you for your time and patience, and I wish you a very happy Holi once again. Holi, the festival where people rejoice and forget all the grudges and become one. Coming up next is Sangeeta De with her song. Thank you.
ধন্যবাদ সঙ্গীতা আমাদের সামনে এত সুন্দর একটি গান তুলে ধরার জন্য। এবার আসছে রাহুল দে নিজের আবৃত্তি নিয়ে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা সাম্যবাদী। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিলোগারো, কনফুসিয়াস, চারবাক চেলা বলে যাও, বলো দেখি আরো, বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগদে যা খুশি পুঁতিও কেতাব বও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, জিন্থা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। কিন্তু কেন এই পণ্ডশ্রম, মগজে হানিজ শুল, দোকানে কেন এই দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সকা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্বদেউল সকলের দেবতার। কেন খুঁজে ফেরো দেবতার ঠাকুর মৃত পুঁতি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হেয়ার নির্ভীত অন্তরালে। বন্ধু বলিনি ঝুট, এখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয় সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়া এই জেরুজালেমেই মদিনা কাবা ভবন। মসজিদ এই মন্দির এই গির্জায় হৃদয়, এখানেই বসে ঈশামশা পেল সত্যের পরিচয়। এই রণভূমি বাসির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদাই মিতা। এই হৃদয়ে ধ্যান গুহা, মাঝে বসিয়া সাক্ষ্যমণি, তাজিল্য রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহান, এখানেই বসে গাহিলেন তিনি কোরআনের শ্যামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাভা নাই। নমস্কার। Dance is the joy of movement and the heart of life. Coming up next is Prabhavati Go with her dance. বসন্ত বাতাসে সইব, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইব, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়িতে আসে রে সইব। বসন্ত বাতাসে সইব, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল। ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে ভ্রমরায়া কুলের সইগ। বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে। ফুলের টঙ্গি বাড়ির পূর্ব ধারে, বন্ধুর বাড়ির ফুলের টঙ্গি বাড়ির পূর্ব ধারে। সেথায় বসে বাজায় বাঁশি, সেথায়
বাতাসে। মন নিল তার বাঁশির গান, রূপে নিল আখি। মন নিল তার বাঁশির গান, রূপে নিল আখি। তাই তো পাগল আব্দুল করিম, তাই তো পাগল আব্দুল করিম। আশায় চেয়ে থাকি রে সৈগ বসন্ত বাতাসে, সৈগ বসন্ত বাতাসে। বসন্ত বাতাসে সৈগ, বসন্ত বাতাসে। বসন্ত বাতাসে সৈগ, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়িতে আসে রে সৈগ বসন্ত বাতাসে, সৈগ বসন্ত বাতাসে, সৈগ বসন্ত বাতাসে, সৈগ বসন্ত বাতাসে। The air is filled with colors. Let's add some rhythms to it. Coming up next is Reba with her song. বাসি খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল। দ্বার খোল ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল ওরে গৃহবাসী। বেনু বন মর্মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেনু বন মর্মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বেতানে বায়ু গন্ধে বিভোল, দ্বার খোল ওরে গৃহবাসী। দ্বার খোল লাগিলো যে দোল, স্থলে জলে বন তলে লাগিলো যে দোল। দ্বার খোল ওরে গৃহবাসী। Thank you, Reba. Coming up next is Gargi Chatterjee with her recitation. নমস্কার। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, কবি শামসুর রহমান। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খান্ডব দহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙল, সিথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাইয়ের রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্র তত্র। তুমি আসবে বলে
ছাই হলো গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তুভিটার ভগ্ন স্তূপে দাঁড়িয়ে এক টানা আর্তনাদ করল একটা কুকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের ওপর। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খান্ডব দাহন। স্বাধীনতা, তোমার জন্যে থুরথুরে এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন। তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, বাতাসে নড়ছে চুল। স্বাধীনতা, তোমার জন্যে মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়বড়ে খুঁটি ধরে দগ্ধ ঘরের। স্বাধীনতা, তোমার জন্যে হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে। তোমার জন্যে সগির আলী, শাহবাজপুরের সেই জোয়ান কৃষক, কেষ্টদাস, জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা, মতলব মিয়া, মেঘনা নদীর দক্ষ মাঝি, গাজি গাজি বলে যে নৌকা চালায় উদ্দাম ঝড়ে, রুস্তম শেখ, ঢাকার রিক্সাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে, আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটা নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনিত তুলে নূতন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা। ধন্যবাদ। Those who wish to sing always finds a song. Let us now welcome our next performer, Ankita Majhi, with her song. খেলে
dancers don't need wings to fly. Let us now welcome Indra Das with her dance. আকাশে বহিছে প্রেম নয়নে লাগিল নেশা ধরা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে মধুর অমৃত বাণী গালা গেল সহজেই মরমে উঠিল বাজি বসন্ত এসে গেছে তবু ভুবনের ধুলি মাথা চরণে মাথা নত করে রব বসন্ত এসে গেছে বসন্ত এসে গেছে গগনের নবনীলে প্রেমের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই পলাশের নেশা মাখি চলেছি দুজনে বাসনার রঙে মিশি শ্যামলে সকলে কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান বসন্ত এসে গেছে বসন্ত এসে গেছে পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে ধন্যবাদ ইন্দিরা। এবার আমাদের সামনে আসছে রাহুল দে নিজের স্পিচ নিয়ে। বসন্ত উৎসব বা দোল উৎসব। বসন্তকালের আনন্দ উৎসব দোলযাত্রা। ভারতবর্ষের একটি জনপ্রিয় উৎসব এই দোল উৎসব। এই উৎসব পালিত হয় ফাল্গুন মাসের দোল পূর্ণিমা তিথিতে। বসন্তকালে এই উৎসব পালিত হয় বলে একে বসন্ত উৎসবও বলা হয়। এই উৎসব শুরু হয় আগের রাত্রে অর্থাৎ শুক্লা চতুর্দশীর রাত্রে চাচর পরানোর মধ্য দিয়ে। দেশের কোথাও কোথাও কাঁচা বাঁশের গায়ে খড় শুকনো পাতা বাঁধা হয়, কোথাও বা খড়কুটো দিয়ে স্তূপাকৃত করে সেগুলোকে পরানো হয়। এটিকে রাক্ষসী হোলিকা কল্পনা করে পরানো হয়, তাই একে হোলিও বলা হয়। এই উৎসব সাধারণত একদিনের উৎসব। দেশের মধ্যে কোথাও দুদিনের উৎসব, কোথাও বা 7 দিনের উৎসব হিসেবেও পালিত হয়। দোলের দিন সকালে উঠে স্নান করে সবাই ঠাকুরের পায়ে আবির দেয়। তারপর ছোটরা বড়দের পায়ে আবির দিয়ে তাদের আশীর্বাদ প্রার্থনা করে। এরপর সকালে আবির ও রং খেলায় মেতে ওঠে। বর্তমানে শুধু দুপুর পর্যন্তই আবির খেলা হয়, দুপুরের পর আর রং খেলা হয় না। আইন করে তা বন্ধ করে দেওয়া হয়েছে। সন্ধ্যাবেলা প্রতিবেশীদের মধ্যে মিষ্টি বিতরণ হয়। রাধাকৃষ্ণের লীলা থেকে দোলযাত্রা শুরু, তাই এই দিন মন্দিরে মন্দিরে ও বাড়িতে বাড়িতে রাধাকৃষ্ণের পুজো হয়, হরিনাম সংকীর্তন হয়। দোলের সঙ্গে চৈতন্যদেবের নামও জড়িত। বাংলায় নবদ্বীপ ও শান্তিনিকেতনের দোল উৎসব বিখ্যাত। হিন্দি ভাষাভাষীরা একে হোলি বলেন। উত্তরপ্রদেশের বৃন্দাবন, রাজস্থান, বিহার প্রভৃতি রাজ্যে হোলি উৎসব খুব জাঁকজমকের সঙ্গে পালিত হয়। বর্তমানে হোলি বা দোল উৎসবকে উপলক্ষ করে নানা অপ্রীতিকর ঘটনা ঘটে, সাম্প্রদায়িক বিরোধও ঘটে, কিন্তু এটা কখনোই বাঞ্ছনীয় নয়। শান্তিপূর্ণ পরিবেশ, ধর্মীয় অনুষ্ঠান পালন করার জন্য সকল সম্প্রদায়ের লোকেকেই সচেষ্ট হতে হবে। Music is the wine that fills the cup of silence. Let us welcome Subhashri with her song. নীল দিগন্তে ওই ফুলের আগুনে লাগলো
আকাশের লাগে ধাঁধা রবির আলোয় কি বাঁধা, আকাশের লাগে ধাঁধা রবির আলোয় কি বাঁধা, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, সর্ষে খেতে ফুল হয় তাই জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুনে লাগলো লাগলো নীল দিগন্তে। নীল দিগন্তে নীল দিগন্তে মোর বেদন খানি লাগলো, অনেক কালের মনের কথা জাগলো নীল দিগন্তে, নীল দিগন্তে মোর বেদন খানি লাগলো, অনেক কালের মনের কথা জাগলো, এলো আমার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হাওয়া, এলো আমার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হাওয়া, বুঝি এই ফাগুনে আপনাকে সে মাগলো, এই ফাগুনে আপনাকে সে মাগলো, সর্ষে খেতে ঢেউ হয় তাই জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুনে লাগলো লাগলো নীল দিগন্তে। বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুনে লাগলো লাগলো নীল দিগন্তে। Thank you, Shubhoshri. Coming up next is Bulbul Sen with her recitation. নমস্কার। কবি মন্দাক্রান্তা সেনের বসন্ত উৎসব। বসন্তকাল আসলে পরে গাছগাছালির মজা, সবাই মিলে উড়িয়ে দিল কিশলয়ের ধ্বজা, সেজে গুজে চলল সবাই উৎসবে যোগ দিতে, শিমুল পলাশ সবার মাথায় টুকটুকে লাল ফিতে, কৃষ্ণচূড়ার আগুন রঙের ওড়না চুড়িদার, রাধাচূড়ার মতন আছে স্বর্ণকুড়িকার, জারুল পারুল ভাই বোনেতে করছে কি হাঙ্গামা, ওদের যে চাই গোলাপি আর বেগনি রঙের জামা, আলোকসজ্জা নইলে কি আর তেমন সভা খোলে, অমলা দাসের ডালে সোনার ঝাড় লণ্ঠন দোলে, মুখ লুকিয়ে শুকিয়েছিল মাদার গাছের ডাল, দক্ষিণ হাওয়ার খবর পেয়ে সাজলো লালে লাল, ভিনদেশি এক অতীত এলো শাকিন মাদুরাই, নামখানি তার ছায়া তরু রূপের সীমানায়, রুদ্র পলাশ নামটি বড্ড কঠিন এবং ভারী, কমলা রঙের পাগড়ি তাহার কেমন মনোহারী, এমনিতর নানান সাজে সেজে সকল গাছ, সবাই মিলে করল শুরু মহোৎসবের নাচ, নাচে গানে খুশির টানে উঠল সবাই মেতে, কেউ দেখেনি দূরের মাঠে কে ছিল উঠ পেতে, হিংসুটে এক কালবৈশাখী হঠাৎ এলো তেড়ে, ঝাঁপিয়ে পড়ে গাছ গাছালির সজ্জা নিল কেড়ে, ফেললো ছিঁড়ে নতুন জামা, ঝাঁকিয়ে দিল চুল, পথের ধুলোয় লুটিয়ে দিল সদ্য ফোটা ফুল, ধ্বংসলীলা সাঙ্গ করে উধাও হলো শেষে, কেন এমন দুঃখ এলো হাসি খুশির দেশে, আসলে কি এমনি করেই জীবন ধারা বয়, সুখের ভীষণ কাছেই থাকে দুঃখ পাবার ভয়।
ফুল ফোটানোর মাসেই আসে কাল বৈশাখীর হানা। বিপদ কোথায় লুকিয়ে থাকে যায় না তাকে জানা। তাই বলে কি শিমুল পলাশ ফুটবে না আর কাল? রাত পোহালেই উঠবে ভোরে কৃষ্ণচূড়ার ডাল। হিংসুটে ঝড় আজকে যাদের হাত পা দিল ভেঙে, কালকে তারাই নতুন রঙে উঠবে আবার রেঙে। না হয় আবার ঝড়ের হাতে দুঃখ পেতে হবে, ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসবে। নমস্কার। Dance is the hidden language of the soul. Welcoming Paramita with her dance. আকাশে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী গালা গেল সহজেই, মরমে উঠিল বাজি বসন্ত এসে গেছে। থাকতো ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে, বাজে হই বাজে হই বাজে হই। পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে। কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আখি বসন্ত এসে গেছে। এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি। হেঁটেছিলেন নিরুৎ দেশের পানে, সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে। বসন্ত এসে গেছে। থাকতো ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, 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 বসন্ত এসে গেছে। ধন্যবাদ পারমিতা। এবার আমাদের সামনে আসছে গার্গী চ্যাটার্জি একটি সুন্দর গজল নিয়ে। নমস্কার, আমি একটি গজল গাইব। গজলটি রাগ পটদ্বীপের ওপর। কোন ঠায়ে তোমারি জফা মেরে बाद कौन उठाएगे
जफा मेरे बाद याद आएगी बहुत मेरी वफा मेरे बाद कौन उठाएगी तुम्हारी है वसीयत मेरी मरकद पे लिख दे ये है बात है वसीयत मेरी मरकद पे लिख दे ये है बात कि करे कोई किसी से ना वफा मेरे बाद कि करे कोई किसी से ना वफा मेरे बाद याद आएगी बहुत मेरी वफा मेरे बाद कौन उठाएगी तुम्हारे जफा मेरे बाद जफा मेरे बाद जफा मेरे बाद Poetry is the rhythmical creation of beauty in words. Coming up next is Dipannita with her recitation. নমস্কার। বিকেএম কলেজের সকল শিক্ষক এবং শিক্ষিকাদের শ্রদ্ধা জানিয়ে, দাদা দিদিদের প্রতি ভালোবাসা ও আন্তরিকতা জানিয়ে বসন্ত উৎসব উপলক্ষে আমারই লেখা ছোট্ট এক কবিতা আপনাদের সামনে আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম দোল উৎসব। দোল পূর্ণিমা তিথি বসন্ত উৎসব, গ্রামে প্রতি ঘরে তাই সাজো সাজো রব। যশোদা নন্দন পায়ে প্রণাম করিয়া, গ্রামবাসী খেলে হোলি সকলে মিলিয়া। কিশোরের দল ছোটে হাতে পিচকারি, যুবক টানিয়া ধরে যুবতীর শাড়ি। আবির মাখাইয়া দিল যুবতীর গালে, লাজে রাঙা যুবতী পড়ে ভূমিতলে। মৃদঙ্গ করতালে কীর্তনের বলে, উন্মুক্ত নরনারী চলে হেলে দুলে। শ্রীকৃষ্ণের মন্দিরে জ্বালাইয়া বাতি, কাঁদিয়া ভজন গায় বিধবা যুবতী। তার শাড়ি দুধ সাদা লাগেনি আবির, মনের গভীরে তার স্বপ্নের ভিড়। মা বলিয়া পুরোহিত কণ স্নেহ ভরে, দোলের উৎসবে মাগো তুমি কেন দূরে? যুবতী লুটাইয়া পড়ে শ্রীকৃষ্ণের পায়ে, আবিরের বৃষ্টি ঝরে বিধবার গায়ে। গ্রামবাসী ক্রোধে তাই বিধবার পানে, বিধবা আবেশের মগ্ন গোবিন্দর গানে। গ্রামবাসীগণে ডাকে পুরোহিত কণ, বিধবার নিষেধাজ্ঞা হোক সমাপন। মন্দির প্রাঙ্গণে এই আদেশ পাইয়া, সম্মতি জানাইল সবে মস্তক ঠেকাইয়া। বিধবা যুবতী পাইল নতুন জীবন, গোবিন্দ পুরোহিত বেশে দিল দর্শন। নমস্কার, আমি বিবেক তন্তুবাই, বিকেএম কলেজ অফ এডুকেশনের ছাত্র। সকলকে জানাই দোল পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আপনাদের কাছে আমাদের একটা ছোট্ট প্রয়াস, ভার্চুয়াল মোডের মাধ্যমে, ভার্চুয়াল অনলাইন প্রসেসের মাধ্যমে আমরা চেষ্টা করেছি এই যে দোল পূর্ণিমা বা এই যে হোলি, এই হোলির প্রোগ্রামকে করার জন্য। আমাদের এই যে প্রয়াস, আপনাদের কাছ থেকে একটা মেসেজ, আপনাদের কাছে একটা আমাদের তরফ থেকে, আমাদের সকলের তরফ থেকে একটা রিকোয়েস্ট,
আমরা চাইবো যে বিকেএম কলেজ অফ এডুকেশনের যে কালচার বা যে সংস্কৃতি রয়েছে সে সংস্কৃতিকে অব্যাহত রাখার জন্য এবং আমাদের যে সংস্কৃতি কৃষ্টি বজায় রেখে পরবর্তী ক্ষেত্রে এই প্রোগ্রামগুলো অব্যাহত রাখার জন্য ধন্যবাদ। Let's dissolve our egos in the burning fire and color our souls with empathy and love. Celebrating colors is celebrating friendships. Colors are what that makes us feel alive. Let's there be more of them. Let colors define their presence in this world.